শ্রী শ্রী লক্ষ্মী চরিত্র যিয়ে শুনে তেওঁৰ জীবন ধন্য হয় বুলি বিশ্বাস করা হয়। শ্রী লক্ষ্মী চরিত্র পুথিখন কেতিয়াও আধৰুৱাকৈ নুশুনিব, কেতিয়াও আধৰুৱাকৈ শুনিব নাপায়, সেয়েহে সময় উলিয়াই আপোনালোকে সম্পূর্ণকৈ শুনিব। আৰু যদি সময় নাপায় তেতিয়াহলে ৰাখি দিব, যেতিয়া সময় পায় তেতিয়া পঢ়িব। মই এই শ্রী শ্রী লক্ষ্মীদেৱীৰ চরিত্র আপোনাৰ ওচৰত সম্পূর্ণকৈ শুদ্ধকৈ পাঠ কৰিবলৈ আগবাঢ়িছোঁ। পদ জয় জয় কৃষ্ণ কৃপা ময় দেব হরি, মহাপাপীও নিস্তরে যা কসমরি, যার লীলা বিষভর নাহি পাড়া পার, হেন কৃষ্ণ পদে করু কোটি নমস্কার, গুরুর শরণ মন কিরুগত করি, বিপ্র বৈষ্ণবর পদ হৃদয়ত ধরি, ব্যাস আৰু বাল্মীকি প্ৰভৃতি কবিগণ, আদ্য গুরু বন্ধু পিতৃ মাতৃর শরণ, সরস্বতী মাওক করিয়া নমস্কার, লক্ষ্মীর চরিত্র পদ করিব প্রসার, যি ঘৰত লক্ষ্মী দেৱী সদায় থাকে, জীবা দুখে লক্ষ্মী দেৱী পুৰুষতে জয়, ইসব কথা কাবে করিব ব্যাখ্যান, লক্ষ্মী হরি সংবাদকো নিউষা প্রদান, মেরু পৃষ্ঠে রত্নাসনে থাকন দবকিয়া, লক্ষ্মীক পূজিয়া হরি কৌতুক করিয়া, কোন কোন স্থানে তুমি আপুনি থাকা, কোন কুলক্ষণে পুরুষকতে জীবাহা, কোন বার মনি হয় তোমার বুজিতা, কোন নারী তুজু প্রিয়া কয়ু সুচরিতা, বিষ্ণুর অবসনে লক্ষ্মী অল্প করি হা, কহিবে লাগিয়া কথা অতি মৃদুভা, চিন্তাযুক্ত হয়ে সর্বক্ষণে যে থাকয়, পাওয়ে পাওয়ে ঘকে যেটু ধুলা মাটি সয়, বাকি পুষ্প বিন্ধে যেটু সুবয় উষাত, ভগ্ন আসনত যেটু বকি খায় ভাত, ও কুমারী নারী কর ময় যেটু জন, তাহা কতে জুহু ময়ী জানা নারায়ণ, মদ মত অতি গর্ব করে জীবাজন, পুনু পুনু বুলু আমি তেজুকে কিজন, উচিষ্ট কচুই যিটু করয় ভোজন, স্নান করি তৈল প্রভু ঘকে যিটু জন, অন্ধকারে শুয়ে আরু তিন সিংহে নকে, তাক মই তেজুকিটু থাকে মহাদুখে, নিজ অঙ্গ পিঠি তয়া পুন বাদ্য বাবে, সঞ্চিত ধনক যিটু কমুলে উড়াবে, নিজ পুত্র ভাজা কবঞ্চিয়া যিটু খায়, শুনা নারায়ণ ময় না যাও তার ঠাই, মুখ ভরি ধুয়া পানি পেলাবে দুয়ারে, না থাকু তাহার ঘরে জানি বাহারে, উলঙ্গ হুয়া যিটু করয় কয়ন, ভিজায়া সনত বকি যি করে ভোজন, দক্ষিণ পশ্চিম মুখে যিটু দন্ত ঘকে, সত্যি সত্যি কহু মই না যাও তার পাকে, উত্তর পশ্চিম কিরে যি করে শয়ন, তাকুতে জুকিটু মুরন নুহে প্রিয়জন, আপুনি তুলিয়া পুষ্প পিন্ধে যিটু কিরে, সন্ধ্যাকালে প্রদীপনে দেখু যার ঘরে, আপুনি চন্দন পিকি যি পিন্ধে ললাতে, গুরুজন নিন্দা করি ফুড়ে হাতে বাতে, বাকি বাক কুবাক পিন্ধয় যিটু নরে, নিশ্চয় জানিও মই না যাও তার ঘরে, মাটিত বকিয়া যিটু করয় ভোজন, বাকি মুখে থাকে কিটু নরয় ভাজন,
অতিথি বিমুখ যেতু নিদয়কু বাকি পাপ কর্মী রত সদা বিতয় বিলাকি পঞ্চম পাতুকি যেতু বিশ্বাসঘাতক ই হব কতে যো আমি জানিবা প্রত্যেক যার ঘরে থাকে শুক্ল পারাবতগণ সুখিলা সুন্দরী সুধা রমণী রতন যার ঘরে থাকে শুক্ল পারাবতগণ সুশীলা সুন্দরী সুধা রমণী রতন তার গৃহে অচলা আমার বাক হয় সত্যে সত্যে প্রভু মই কহিলু নিশ্চয় যিটো জনে ধন্যক সুবর্ণ সমদেশে রজত সদৃশ করি তন্দুল কলেখে আপুনি না খাই ভক্ষ দ্রব্য সমস্তক বাতি দিয়া থাকে দুখী ভিখারী সকলক সকলকে বোলে যিটো মধুর বচন সন্ত সাধু সতে করে মিষ্টয়ালাপন ধার্মিক বিনীত সদা চারি মৃত ব্যয়ী জ্ঞানশীল যিটো ইন্দ্রিয় বিজয়ী বিদ্যাবন্ত যিটো মহাপুরুষ শুভন ই হবত প্রীতি আমি জানা নারায়ণ সুধীর রমণী যিটো জনে আনন্দিত মন আহার করয় যিটো জনে অল্পক্ষণ দান করে আর সদা সত্য কথা কয় সেই জনে জানা মোর প্রিয়তম হয় সদা বাস করু আমি শরীরে তাহার ধন ধ্যান গুমকিক করু সুবিস্তার সর্বত্র সন্তুকি যিটো উদ্যোগী যিজন অলপ আহার করে অলপ শয়ন আলাস বিহীন বন্ধু প্রিয় যিটো জন তার শ্রী বৃদ্ধি আমি করো অনুক্ষণ শুনা নারায়ণ আর কথার নির্ণয় যিটো কুলক্ষণী নারী মোর প্রিয় হয় স্বামীর চরণে সেবা করে যিটো জনী সেই নারী প্রতিবতা সর্বকুলক্ষণী তোমাক ঈশ্বর মানি সততে পূজয় সেই মতে নিজ স্বামী পদ আরাধয় প্রতিবতা স্থির কথা শুনা মন দিয়া সংক্ষেপ করিয়া কহো বাহুল এরিয়া দেবতাত করি যিটো নারী সতগুণে স্বামী সেবা করে অতি হয় শুদ্ধ মনে স্বামী ইচ্ছা মতে কার্য সততে আসরে তাহার শরীরে মই থাকু নিরন্তরে সকল দেবক পুঁজি যিটো ফল পায় স্বামী সেবা ততোধিক ফল সমুদায় স্বামী বিনে স্থির আর নাহিকে দেবতা স্বরূপ কহিলু প্রভু ইটো সত্য কথা শুদ্ধমতী নারী যিটো সুন্দর বদনী স্বামী সেবা করে যিটো ঘরর ঘরিণী নাভি কুগম্ভীর সম দন্ত পাতি যার সদান চারু সুমী শরীর তাহার গোধনক সদা যিটো করে উপকার ধন ধ্যান সম্পদক মিলাও আমি তার স্বামীর চরণে সেবা স্বভাবে যাহার সেই কুলক্ষণী নারী জানিবা আমার শুক্ল বস্ত্র পরিধান শুভ অভিলাষী সুপ্রসন্না কোমল ভাকিনি দীর্ঘ কেকী সর্বকালে প্রতিব্রতা হুয়ে যিটো জনী দুয়োকুল নিস্তারিল তরিল আপুনি স্বামীর বচন পালে সেই সুভাগিনী সেই নারী পাশে মই থাকু আপুনি হস্তপদ রঙা নখ চন্দ নিরমল আমার লক্ষণ জানি বাহি কল নাভি সুগম্ভীর যার সমদন্ত পান্তি তাহার শরীর আমি সদান চারন্তি ললিত বলিত অঙ্গ কোমল লোচন ইহত হকৃত মুখ গমন গৌরবর নামিদুমিত ভাকিনী বিমলা মধ্যক্ষিণা দয়াবতী সর্বত্র সুকিলা ইহব লক্ষণে সেই নারী জন্ম ধরে
সর্বক্ষণে থাকো আমি তাহার করিরে। স্বামী তব কতি সদা যি নারী করয়, স্বামী যে বাবা যে মত সবে সিদ্ধ হয়। হেন মহার মণি থাকয় যার করে, সর্বক্ষণে থাকো মই তাহার মন্দিরে। ধন পুত্র হুয়ে তার সর্বত্র কল্যাণ, সদা আমি সন্তুষ্টতা হাতে বিদ্যমান। ইটু হব সুলক্ষণা নারী অতিরেক, কুলক্ষণা স্ত্রীর কথা শুনিও প্রত্যেক। উচ্চল কপাল যার বিরল দশন, সেই নারী জনিকতে জুহু সর্বক্ষণ। পিঙ্গল নয়ন যার পিঙ্গল জিকে, পাওয়ে পাওয়ে ঘষে যেটু কুলক্ষণ বে। সেই নারী জনী অতি বড় কুলক্ষণী, সৈতে সৈতে কহু মই স্বরূপ কাহিনী। স্বামীর বচন যার নলবয় মনে, সেই নারী কুলক্ষণা তেজু অনুক্ষণে। কর্ণর বাহিরে যার দুই গুতারন্দ্র, সেই নারী হুয়ে অবশ্যে অতি মন্দ। গন্ধস্থল ফুলা যার উঠ দুই স্তন, সেই নারী কুলক্ষণী জানা নারায়ণ। সেই নারী পাপমতি জানা নিতে নিত, স্বামী সমম্বিতে যার নান্তি শান্তি নাহি শ্রীত। বস্ত্র অলংকারে হবে বিভূষিতা হুয়া, স্বামীক নিন্দয় পর পুরুষ কপায়া। স্বামীক তো জিয়া পর পুরুষ তমন, তাইর পাশে নাজ মই দেখি কুলক্ষণ। স্বামী বাক্য অন্যথা কৰয় যিটো নারী, তাইকতে যু জানা মই প্রভু চক প্রধারী। শান্তিতে চরণ যার শত সতি ফুটে, সেই স্ত্রীর পরকে স্বামীর আয়ুষ টুটে। পাওয়ে জল দিলে যার চরণ শুকাই, অবশ্যে বিধবা হইবে দৈবে বাধা নাই। তলুয়ার তলে যার হুয়ে কাল রেখা, সেহি কুলক্ষণী মোক নপাবয় দেখা। খরমিয়া ভরি যার কুতকুড়াকে, ধুরুহা কঙ্কাল বেকা নয়ন কুবেক। কপিল রমণি বহু লুমায়া লুমিকা, কুণক্ষী রমণি বেচা নক্ষত্র নামিকা। তোমাক কহিলু প্রভু সকলো কাহিনী, ই হব লক্ষণে জানা নারী কুলক্ষণী। আর শুনা আমার বসতি নারায়ণ, সরোবরে বিকশিত কমল কানন। আমলকী বিখে আর দিব্য পুষ্প বনে, অলস রহিত সত্য পরায়ণ জনে। শঙ্খরত্ন শুক্ল বস্তে আর গুময়ত, নিত্য গীত বাদ্য যথা হুয়েও বিরত। মহাসতি প্রতিবতা নারী যিটো জনী, ইহব তথাকো সত্য কহিলু কাহিনী। ভাঙিলু তোমাত মূর কথা সমুদায়, অপরাধ ক্ষমিত যু পাওয়ে দিয়া ঠাই। তজু পদে হব কথা কহিলু বিবরী, বিষ্ণু বোলে আরো কিছু কহিও সুন্দরী। লক্ষ্মী নিগদতি প্রভু শুনা নারায়ণ, আকাশর তরা যিটো করয় গণন। পৃথিবীর ধূলা যত পাওয়ে গণিবাক, তেবে হে লক্ষ্মীর পদ পারে গণিবাক। নাপিতর গৃহে গয়া ক্ষৌর কর্ম করে, আশুক মনুষ্য দেবতার শ্রী হরে। আর এক কথা কহু শুনা জনার্দন, যেই দিনা জীবা বস্তু নিষিদ্ধ ভোজন। প্রতিবদে কুষ্মান্ড ভোজনে ধন ক্ষয়, দ্বিতীয়াতে আলু কচু বৃহতি বাধয়। তৃতীয়াতে পটুল ভোজনে চক্ষু শূল, চতুর্থীত মূলা খাইলে ধনর নির্মূল। পঞ্চমীত শ্রীফলে কলঙ্ক জানা হয়, ষষ্ঠীত নিমখ খাইলে ব্যাধি লাগলয়।
সপ্তমী তো তাল ফল খাইলে নুফুজাই, অষ্টমী তো লাউ খাইলে নবমী পাতলা খাইলে গোমা খের নাই, দশমী তো কাকি রুলে ব্যাধি যুক্ত হয়, একাদশী তো ন খাইলে স্বর্গ কনা যায়, দ্বাদশী তো তিয় খাইলে ব্যাধি লাগলয়, ত্রয়োদশী তিথি তো বর্জিত পুরোই হাস, চতুর্দশী দিনে মরা নিষেধ খাইবাক, অমাবস্যা দিনে মৎস্য মাংস জীবা খায়, মহাপাপ হুবে সিটো নরকে পড়য়, ইসব নিষিদ্ধ বস্তু খাই জীবাজন, তাহাকতে জুহু মই জানা নারায়ণ, প্রভু শুনা তোমাত যে জনে ভক্তি করে, বিনা দানে বিনা যজ্ঞে তুষ্ট আমি তারে, তোমাক পূজয় যিটো করি অসন্তোষ, তার একো কালে নধরু সুগুণ দুঃখ, কহিলো তোমাত প্রভু ইটো কথা ছয়, আকে যিটো শ্রদ্ধা করি গাঁওয়ে বা শুনয়, তোমার প্রসাদে তার আয়ু চিরিজ, নিতে নিতে বাহি পাইবে পরম সন্তোষ, পুত্র পুত্র ধন ধ্যান অখণ্ড সম্পদ, লভিবে পরম সুখ অন্তে মুক্তিপদ, শুনা নর নারী ইটো কথা মনোহর, লক্ষ্মী হরি সংবাদ পরম গুরুতর, ইহার শ্রবণে মিলে ভকতি মুকুতি, রাম সরস্বতী পদ বন্দে নিগদতি, লক্ষ্মীর চরিত্র কথা শুনা মন করি, বাহিবে সম্পদ সুখ জগত নিস্তারি, ব্রাহ্মণ ক্ষতি অবশ্য শূদ্র চারি জাতি, আকশুনি ভনী পাইবে অচলা সম্পত্তি, জীবা যেই বাঞ্ছা তাক লভিবে নিশ্চয়, লক্ষ্মীর বচন ইটো অন্যথা নহয়, যার গৃহে থাকে ইটো পুস্তক রতন, যিটো নরে শুনে ভনে আক অনুক্ষণ, ত্রিসন্ধ্যা প্রহয়ক ইটো অতি শুদ্ধমতী, লক্ষ্মী নারায়ণ তুষ্ট হয় তার প্রতি, তার গৃহে কোনো কালে বিঘিনি নহয়, পুত্র ভাজা সমে সদা সন্তোষে বঞ্চয়, হেন জানি সব লোক এরি আন কাম, লক্ষ্মী নারায়ণ স্মরি বোলা রাম রাম, ও হেন জানি সব লোকে এরি আন কাম, লক্ষ্মী নারায়ণ স্মরি বোলা রাম রাম, জয় মহালক্ষ্মী।